হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে দেখাবো যে একটা সিম্পল কুর্তিতে তোমরা কিভাবে হ্যান্ড প্রিন্ট করবে। হ্যান্ড প্রিন্টটা অসাধারণ লাগবে দেখতে, তার জন্য আমি জিরো তুলি নিয়েছি আর ফেব্রিক কালার নিয়েছি। কালার উঠবে না তোমরা কুর্তিটা ধোয়ার পর, যদি তোমরা খুব ঘষাঘষি না করো তাহলে কখনোই কালার উঠবে না। তো আমি ক্যামেরাটা এমন জায়গায় সেট করেছিলাম, একটু অসুবিধা হয়ে গেছে, তোমরা ফুলগুলোর ডিজাইনগুলো সরাসরি দেখতে পাচ্ছ না, আমার করার পর দেখতে পাবে, কারণ আমি এরকম ভিডিও আগে কখনো আপলোড করিনি। তো ক্যামেরার সেটিংটা আমি একটু করতে পারিনি, পরের বার থেকে ঠিকঠাক করব। তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা, আর ডিজাইনটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে যে সিম্পল কুর্তিটা ভালো ছিল না ডিজাইনটা করার পর সুন্দর লাগছে। তো চলো চুপচাপ ভিডিওটা দেখে নাও। ফুলগুলো আঁকার পর আমি কালার দিয়ে পুরো ভরাট করে নিয়েছি, ভরাট করলে দেখতে সুন্দর লাগে। এবার আমি চারদিক থেকে সমান সমান একটা লাইন বাই লাইন ফুলগুলো করে নেব। দেখো এইভাবে একটা ঢালাইয়ে লাইন বাই লাইন আমি ফুল কিন্তু এঁকে নিচ্ছি, একদম বেঁকে বেঁকে যে লাইনগুলো হচ্ছে তার সমানে পুরো আমি ফুল এঁকে নেব। এরকম করলে এক সাইড দিয়ে ফুলটা করলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো দেখো আমি ফুলগুলো কিন্তু চারটে কিংবা পাঁচটা পাপড়ি হাফ হাফ ফুল করে নিচ্ছি, পুরো ফুল করছি না, হাফ হাফ ফুলে জিনিসটা দেখতে আরও দারুণ লাগবে। তোমরা দেখো
এখানে আমার পুরো ফুলের কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর ফুলগুলোকে আমি ভরাট করে দেবো হোয়াইট কালার দিয়ে। আর ফুলের যে কুঁড়িগুলো রয়েছে, মানে গোল গোলগুলোতে, সেগুলোতে আমি লাল আর কিছুটাতে হলুদ মিক্সড করে দিয়ে দিয়েছি। তোমরা একটা লাল একটা হলুদ দিয়ে দিতে পারো। এবার দেখো, আমি পুরো সম্পূর্ণ সব ফুলগুলোকে ভরাট করে নিচ্ছি। ভরাট করলে দেখতে আরও বেশি গর্জিয়াস লাগে। আর বন্ধুরা, আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি এরকম ধরনের আরও অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আরও সুন্দর সুন্দর ডিজাইন তোমরা দেখতে পাবে। বন্ধুরা, এই হলো কুর্তিটার ফাইনাল লুক। দেখতে কতটা সুন্দর লাগছে তোমরাই অবশ্য কমেন্ট করে জানিও। তো এটা আমার বোনের কুর্তি ছিল, বোনকে পরানোর পর দেখো কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। আর আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।